নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি চিকেন টিক্কা কাবাব। কাবাব যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে আমাদের কিন্তু অনেকটাই খরচ বেঁচে যায়। সাধারণত আমরা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়েই কিন্তু কাবাব খাই। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে আমি নিয়েছি সলিড পিস, মানে বোনলেস পিস। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এক টুকরো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণ বুঝে আপনারা লেবুর রসের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে একটু মেখে নেব, আর মেখে মিনিট 5 আমি এভাবে রেখে দেব। 5 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আপনারা চাইলে সামান্য একটু জিরে গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিলাম 1 টেবিল চামচ টক দই। টক দইটাকে অবশ্যই কিন্তু জল ছড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল, আর দিলাম কসুরি মেথি। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। বেশি পরিমাণ হলে হাত দিয়েই মাখলে বেশি ভালো হবে, যেহেতু অল্প পরিমাণ, এই জন্য আমি একটু চামচ দিয়েই মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে এভাবেই আমি ঢাকা দিয়ে রাখবো, আর আমি এটাকে ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। 3 ঘন্টা পর আমি চিকেনটা বের করে নিয়েছি। হাতে সময় থাকলে আপনারা আরও বেশি সময় কিন্তু রাখতে পারেন। এবার চিকেনটাকে আমি এভাবে স্টিকে গেঁথে নেব। তার জন্য আমি নিয়েছি স্টিক। একটা একটা করে পিস নিয়ে আমি এভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি একটা একটা পিস নেব, আর এভাবে করে দিয়ে দিচ্ছি। 4 টুকরো করে আমি এর মধ্যে এক একটার মধ্যে দিয়ে দেব। একটু সময় নিয়ে এটাকে করতে হবে, খুব তাড়াহুড়া করলে এটা কিন্তু হাতে লেগে যেতে পারে। সাবধানে আপনারা এটা অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন, এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা টিক্কা বানানোর প্যান নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ননস্টিকের প্যানে বানাতে পারেন। সামান্য একটু বাটার নিয়ে আমি এটাকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। খুব ভালো করে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। তবে যদি বাটার না থাকে হাতের কাছে, তবে কিন্তু সাদা তেল দিয়েও আপনারা অবশ্যই বানাতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটা সাইড একটু হয়ে গেলে আমি আরেকটা সাইড এভাবে উল্টে দিচ্ছি। এবার এভাবেই আমি মিনিট খানেক মতো রেখে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো একটু রান্না করে নিলাম। এতে করে চিকেনটা অনেকটা সফট হয়ে যাবে। ঢাকাটা খুলে আবারও আমি উল্টে পাল্টেই দেব। একটা সাইড ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিতে হবে, আর একটু বাটার ব্রাশ করে দিতে হবে একটু পর পর। তাহলে এই টিক্কাগুলো খুবই সফট হবে। যে ম্যারিনেট করা মশলাটা ছিল সেটা নিয়েও আমি একটু করে দিয়ে দিলাম। আবারও কিন্তু আমি বাটার ব্রাশ করে এভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা কাঠকয়লা আমি বাটির মধ্যে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু ঘি। এভাবে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো এভাবে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আগেই অফ করে দিয়েছি। এবার আমি বাটিটাকে সরিয়ে দিয়ে সার্ভ করে নেব চিকেন টিক্কা কাবাব। সার্ভ করে নিয়েছি চিকেন টিক্কা কাবাব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।